হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আনাদার আনবক্সিং ভিডিও। রিসেন্টলি আমি সুইস ভিউ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। খুব ভালো একটা ডিল আমি পেয়েছি, যেটাই আমি তোমাদের সাথে আজকে আনবক্সিং ভিডিওতে শেয়ার করবো। আর লাস্ট অব্দি অবশ্যই ভিডিওটা ওয়াচ করে আমি তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো। ফার্স্টে অর্ডার করেছিলাম 3টে নেল পলিশ, যেটার সাথে আমি অনেকগুলো প্রোডাক্ট ফ্রি পেয়েছি। এটা একটা মভিশ কাইন্ড অফ শেড, ভীষণ সুন্দর। আর যেগুলো ফ্রি পেয়েছি সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আই শ্যাডো, লিকুইড আই শ্যাডো, যেটা এটা গ্লিটারি দেখতে পাচ্ছ। আর ব্যাকে সমস্ত কিছু মেনশন করা আছে। তারপর ফ্রি পেয়েছিলাম হচ্ছে একটা মিনি সুইস বিউটির লিকুইড লিপস্টিক, কিউট নিউড, ভীষণ সুন্দর। তারপরে আমি ফ্রি পেয়েছিলাম হচ্ছে মেকআপ ফিক্সার, যেটা মেকআপ করার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, খুবই ভালো। আর কীভাবে ফ্রি পেয়েছি সেটা জানতে হলে আমাকে কমেন্টস করো, আমি তোমাদের সাথে ফুল ভিডিও একটা শেয়ার করব। অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টসে বলো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। দেন আমি ফাউন্ডেশন ফ্রি পেয়েছিলাম, একটা প্রাইমার ফ্রি পেয়েছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।